পশ্চিমবঙ্গের এক ছোট্ট গ্রাম বেলতলা। চারিদিকে সবুজ ধানক্ষেত, মাঝখান দিয়ে বয়ে চলেছে সরু মাটির রাস্তা। রাস্তার ধারে সারি সারি নারকেল আর তালগাছ মাথা তুলে দাঁড়িয়ে আছে। এই গ্রামেই থাকে রমেশ, পেশায় কৃষক। ভোরের সূর্য ওঠার আগেই সে মাঠে চলে যায়, হাতে কোদাল, কাঁধে গামছা। রমেশের বাবা ছিলেন নামী কৃষক। তার কাছ থেকেই রমেশ শিখেছে মাটির প্রতি ভালোবাসা। কিন্তু এখন সময় বদলেছে, গ্রামের অনেকেই শহরে চলে গেছে চাকরির খোঁজে। কেউ বলে কৃষিকাজে লাভ নেই, কেউ আবার ভাবে মাটি এখন আর আগের মতো ফলন দেয় না। তবু রমেশ বিশ্বাস করে, যে মাটি তাকে বড় করেছে, সে মাটিই তাকে বাঁচিয়ে রাখবে। রমেশের স্ত্রী মালতী সংসারের কাজ সামলায়, আর ছোট ছেলে শুভ ক্লাস 6-এ পড়ে। শুভর স্বপ্ন, বড় হয়ে শহরে চাকরি করবে। বাবার মতো কষ্ট নয়, অফিসে বসে কাজ করবে। রমেশ শুনে মৃদু হেসে বলে, তুই যেদিকে যাবি, মাটির গন্ধ যেন ভুলে যাস না। একদিন সকালে হঠাৎ মেঘ জমল আকাশে। বিকেলের দিকে শুরু হলো প্রচণ্ড ঝড় বৃষ্টি। নদীর পানি বেড়ে মাঠ ভেসে গেল। রমেশের আধা একর ধানের জমি তলিয়ে গেল পানিতে। কয়েক দিনের মধ্যে ধান পচে গেল। মালতী চোখের জল ফেলে বলল, এবার খাওন কিভাবে চলবে গো? রমেশ চুপ করে শুধু আকাশের দিকে তাকাল। কয়েকদিন পরে সে সিদ্ধান্ত নিল, হাল ছাড়বে না। গ্রামের পঞ্চায়েত থেকে কিছু বীজ আর সার পেল। নিজের পরিশ্রমে আবার চাষ শুরু করল। ভোরবেলা মাঠে গিয়ে জল ছাড়ছে, গাছের যত্ন নিচ্ছে। শুভ এবার বাবার সঙ্গে মাঠে যেতে শুরু করল। সে প্রথমবার দেখল, ধান গাছের পাতায় রোদের আলো কেমন ঝিলমিল করে, কেমন একটা জীবনের সুর বেজে ওঠে। 2 মাসের মধ্যে মাঠ আবার সবুজে ভরে উঠল। বাতাসে ধানের গন্ধ ছড়িয়ে পড়ল চারিদিকে। রমেশের মুখে হাসি ফুটল, মালতীর চোখে আলো ফিরল। শুভ বলল, বাবা, মাটি সত্যিই আমাদের মা। রমেশ মৃদু হেসে ছেলেকে বুকে টেনে নিল। ফসল কাটার দিন গ্রামজুড়ে আনন্দের জোয়ার। সবাই মিলে গান গাইছে, হাসছে। রমেশ মনে মনে ভাবল, এই সুখ, এই মাটির গন্ধই জীবনের সত্য। শহরের চাকরি যত বড়ই হোক, এই মাটির টান ভুলে থাকা যায় না।